এস পর্যন্ত আর কার্পেটিক। তাই শামীম এখন থেকে কয়দিন, আজকে থেকে বোধহয় 7 দিন বা 8 দিন আগে আমার কাছে আসেন। আসার পরে আমরা তাকে 2টা রিক্সা দিয়ে 5 দিনের ছুটি দিই। 5 দিনের ছুটি দেওয়ার পরে আমরা ছুটিটা দিচ্ছি এই কারণে, তার যে বডিতে যে সমস্যাটা ছিল, তার কোমর ব্যথা, পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, তারপরে তার ঘুমাইতে পারতো না, অপরদিকে তার এই যে কিনা পরে সারা রাত বউকে দিয়ে পার্টি বেঁচেছিল। তো সুতরাং বউ পার্টি বাড়িটা বন্ধ হয়ে গেছে। তো এই বউয়ের পার্টি বাড়ি বন্ধ হয়ে গেছে, এতে তার একটু মন খারাপ থাকতে পারে, এটা কিছু করার নাই। তবে এখন তোমার সুস্থতা নিয়ে আমরা 15 দিন ছুটি দিতেছি। এই 15 দিন ছুটি দেওয়া অবস্থা তোমার কাছে কেমন লাগতেছে আমাদের চিকিৎসা ব্যবস্থা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম হলো শামীম, আমার ডিস্ট্রিক্ট কুমিল্লা সদর দক্ষিণে। ইনশাল্লাহ আগে একটা ভিডিও দিছে বুঝছেন, এখন মনে করেন আরেকটা ভিডিও করতেছি। ইনশাল্লাহ আগের থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আমি অনেক সুস্থ হয়েছি বুঝছেন। আগে আমার যে ব্যথাগুলো ছিল মাজায় মনে করেন পায়ে হাঁটতে পারতাম না, কিছুক্ষণ হাঁটলে মনে করেন কি আমি কি হইতো, আমার এই ফায়া বাড়ি খেতে বুঝছেন। এখন আলহামদুলিল্লাহ আমি হাঁটতে পারি, সবকিছু করতে পারি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকুর, অনেক অনেক শুকুর। আমি কিন্তু অনেক টাকা খরচ করছিলাম কিন্তু হয় নাই। এখন কিন্তু আমি স্যারের কাছে আসার পর আমার এখানে খরচটা কিরকম? 3000 করে, খরচটা 3000 করে 3 দিনে 9000। প্রথম দিনে আসতে হলে দিতে হবে ওনারে 3500, 3500 4000 কমপ্লিট লাগে। বাস হ্যাঁ এরকম দিতে হয়। আর তৃতীয় দিন দিতে হবে 3000 2000 মনে করেন আপনাদের 3000 নাই, 3000 এখনই টোটালি 3000 এভাবে চলে। যাক তোমার এখানে টোটাল খরচ হয়েছে কত? এবারে আমার এখানে টোটাল খরচা হয়েছে 6 7 8 9000 টাকার মতন দিছি আমি। 9000 টাকার মতো খরচ 9000 টাকার মতন দিছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমার 9000 টাকার কাজও হয়েছে, আমার লাগে 9000 টাকার কাজও হয়েছে। এখন যদি আপনাদের যদি কোনো সহযোগিতা লাগে ইনশাআল্লাহ আসেন কুমিল্লা বুঝছেন। ওই জায়গায় আসলে মনে করেন কি এখন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যেতে পারবেন। একমাত্র শুধু নাট লাগানি বাদে মনে করেন কি বলছেন, এই নাট লাগানি বাদে হইলে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যেতে পারবেন, আশা আছে আমার। নাট লাগাইলে আগে পারতেন না, সুস্থ হয়ে যেতেন বুঝছেন। আচ্ছা, সবাই ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুদা হাফেজ।